ভিডিওতে কলমের আকৃতির ক্যামেরা আপনারা অনেকেই দেখেছেন, যেগুলোকে পেন ক্যামেরা বলা হয়। গোপন ক্যামেরা হিসেবে পরিচিত এই পেন ক্যামেরাগুলোর বেশ কয়েকটি ধরন রয়েছে, যা আজকাল খুব সহজে অনলাইন শপ বা মার্কেটগুলোতে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা দেখব কি প্রযুক্তিতে তৈরি করা হয় সাধারণ কলম আকৃতির ক্যামেরাগুলো। আমার আজকের ভিডিওর উদ্দেশ্য মূলত আপনাদের পেন ক্যামেরা চেনানো এবং এগুলো কিভাবে তৈরি করা হয় খুলে আপনাদের দেখাবো। আশা করি খুলে দেখব ডিভাইসটি দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে গোল্ড মিক্স কালারের কলম আকৃতির ডিভাইস এটি। গ্লোসি ফিনিশিং দেওয়া হয়েছে ডিভাইসটির বডিতে। আমরা দেখব আরো কি দেওয়া হয়েছে ডিভাইসটির সাথে। এখানে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। ডিভাইসটি চালানোর যাবতীয় পদ্ধতি ও ফিচারগুলো লেখা রয়েছে ইউজার ম্যানুয়ালটিতে ইংরেজি এবং চাইনিজ ভাষায়। একটি ইউএসবি কেবল দেওয়া হয়েছে ক্যামেরাটি চার্জ করা এবং ধারণকৃত ভিডিও কম্পিউটারে ট্রান্সফার করে নেওয়ার জন্য। একটি পলিপ্যাকের মধ্যে রয়েছে ক্যামেরাটি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালুমিনিয়াম ও প্লাস্টিক ম্যাটেরিয়ালের মধ্যে গ্লসি ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে ডিভাইসটির বডি। এই পেন ক্যামেরাটি ব্যবহার করতে এর সাথে একটি মাইক্রো এসডি মেমোরি কার্ড ব্যবহার করতে হয়। কত জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করবে তা কোথাও লেখা পাইনি। আমি 16 জিবি মেমোরি কার্ড ব্যবহার করে দেখেছি, ডিভাইসটি সাপোর্ট করেছে। পুরো ডিভাইসটি কন্ট্রোল করার জন্য একটি মাত্র বাটন রয়েছে কলমটির উপরের দিকে। এই বাটনটি শর্ট প্রেস ও লং প্রেস বা একাধিকবার প্রেস করার মাধ্যমে বিভিন্ন মোডগুলো সিলেক্ট করে নেয়।